আমরা সকলেই জানি যে করোনা ভাইরাসের দ্বিতীয় ঢেউ অনেকদিন আগে থেকেই আমাদের দেশে শুরু হয়ে গেছে। প্রতিদিন প্রতিনিয়ত হাজার হাজার মানুষ এই ভাইরাসে সংক্রমিত হচ্ছেন এবং শয়ে শয়ে মানুষ প্রাণ হারাচ্ছেন এই ভাইরাসের কারণে। এই মহামারীর হাত থেকে বাঁচতে মানুষের একমাত্র নির্ভরতা ভ্যাকসিন। তবে ভ্যাকসিন নেওয়ার পরেও দেখা যাচ্ছে অনেক মানুষই করোনা ভাইরাসে আক্রান্ত হচ্ছেন। এটি কেন হচ্ছে? কেনই বা একটি ভাইরাসের জন্য ভ্যাকসিনের দুটো ডোজ দেওয়া হচ্ছে? কেনই বা দ্বিতীয় ডোজটি প্রথম ডোজের 14 দিন পর দেওয়া হচ্ছে? এই সবগুলো বলবো আজকের ভিডিওতে। তার আগে বলতে চাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এরকম ভিডিও চ্যানেলে আসতেই থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। ভ্যাকসিন কেমনভাবে কাজ করে এবং কেনই বা দুটো ডোজ দেওয়া হচ্ছে? আমাদের দেশ ভারতবর্ষে আপাতত দুটো টিকা দেওয়া হচ্ছে, এক কোভ্যাক্সিন এবং 2 কোভিশিল্ড। প্রথমটিকে বলা হচ্ছে প্রাইমিং ডোজ, অনেকটা প্রথম আলাপের মতো। প্রথম ডোজের সাথে আমাদের শরীরের পরিচিতি করানোর পর দেওয়া হচ্ছে দ্বিতীয় ডোজ, যাকে বলা হচ্ছে বুস্টিং ডোজ। আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে মূলত দুই ধরনের কোষ, বি সেল এবং টি সেল। এই বি সেল শরীরে অ্যান্টিবডি তৈরি করে এবং টি সেল সমস্ত ভাইরাস আক্রান্ত কোষগুলিকে নষ্ট করে। কিন্তু এই দুটি কাজই রাতারাতি তাদের পক্ষে করা সম্ভব হয় না, তাদের কিছুটা সময়ের প্রয়োজন হয়। ভ্যাকসিনের প্রথম ডোজে আমাদের শরীরে এই বি সেল ও টি সেলের কার্যক্ষমতাকে বাড়ানো হয় এবং কিছুটা সময় দেওয়া হয় যাতে কোষ দুটি ভালোভাবে কাজ শুরু করে। তাই নির্দিষ্ট সময়ের ব্যবধানে দ্বিতীয় ডোজ অর্থাৎ বুস্টিং ডোজ ব্যবহার করা হয়। তখন শরীরে ইমিউনিটি আরও শক্তিশালী হয়ে ওঠে। প্রথম ডোজের পরেই ভ্যাকসিনের সুরক্ষা আমরা আংশিকভাবে পেয়ে থাকি, তাই এই সময় দেহে ভাইরাস প্রবেশ করলে দেহে সংক্রমণের উপসর্গ দেখা যেতেই পারে। আবার দুটো ডোজ নেওয়ার পরেও যে আমরা 100% সুরক্ষিত তাও বলা যেতে পারে না, কারণ কার শরীরে কতটা পরিমাণে অ্যান্টিবডি তৈরি হবে তা টিকা ছাড়াও শারীরিক অবস্থার উপর নির্ভর করে। কতদিনের সুরক্ষা? দ্বিতীয় ডোজের 14 দিন পর থেকে শরীরে পর্যাপ্ত অ্যান্টিবডি দেখা যায়, তা কম বেশি হতেই পারে, কিন্তু তখনও আমাদের দেহে করোনা আক্রমণ করতেই পারে। তাই টিকা নেওয়ার পরেও মাস্ক ও স্যানিটাইজার ব্যবহার এবং দূরত্ব বিধি বজায় রাখা, হাত ধোয়া, এইসবগুলি আমাদের করতেই হবে। আগে 4 থেকে 6 সপ্তাহ পর কোভিশিল্ডের দ্বিতীয় ডোজ দেওয়া হতো, এখন বেড়ে তা 6 থেকে 8 সপ্তাহ করা হয়েছে, কারণ ব্যবধান বাড়লে বি এবং টি সেল আরও ভালো কাজ করে। টিকা নিয়েও করোনা পজিটিভ, কি করবেন? ভ্যাকসিনের প্রথম ডোজ নেওয়ার পরেও রিপোর্ট পজিটিভ এলে উপসর্গ অনুসারে নিয়মমাফিক কোয়ারেন্টাইনে বা আইসোলেশনে থাকতে হবে। তারপর রিপোর্ট নেগেটিভ এলে দ্বিতীয় ডোজ নিতে আর সমস্যা নেই। যদি দেখা যায় পজিটিভ হওয়ার কারণে দ্বিতীয় ডোজের নির্ধারিত সময় পেরিয়ে যাচ্ছে, তাহলেও ভয়ের কারণ নেই। রিপোর্ট নেগেটিভ আসার 2 সপ্তাহ পরে আবার ভ্যাকসিন নেওয়া যায়। ভ্যাকসিনের বিকল্প নেই, ভ্যাকসিন নিতেই হবে। সাধারণ ইনফেকশন থেকে 100% অ্যান্টিবডি শরীরে তৈরি হয় না। হার্ড ইমিউনিটির জন্য অপেক্ষা করলে আরও সমস্যায় পড়তে হবে। অনেকে ভ্যাকসিন নেওয়ার আগে অ্যান্টিজেন টেস্টের কথাও বলেছেন। অ্যান্টিজেন নেগেটিভ মানেই যে ইনফেকশন হয়নি তা কিন্তু নয়। ভুললেও চলবে না যে টিকা নিয়ে এদেশে এখনও তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। হালকা জ্বর, ব্যথা তো বাচ্চাদের ভ্যাকসিনের ক্ষেত্রেও হয়। এবং শেষে বলতে চাই, গুজবে কান দেবেন না। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে পাড়া প্রতিবেশীদের মধ্যে করোনা এবং টিকা নিয়ে নানা মতামত ঘুরে বেড়াচ্ছে। এই সমস্ত গুজবগুলি এড়িয়ে চলবেন।